বালতিতে 1 কাপ চাল ধুয়ে রেখেছি। সাদা তেল, চিনি, আদা বাটি, আদা বাটি তেল, সাদা তেল, লবঙ্গ, এলাচ 3টে ছাঁটো করে রেখেছি, জায়ফল রেখেছি ছাঁটো করে আধখানা, আর রং দেব, কিশমিশ আর কাজু বাদাম, আর 4টে তেজপাতা, আর ঘি, দেশি ঘি, আধা চামচ নুন, সাদা তেল, ঘি দিচ্ছি, দেশি ঘি। হয়ে গেছে, তেজপাতা 4টে তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম। পোলাও কালার দিয়ে দিই, জল 2 কাপ জল, নুনটা দিয়ে দিলাম, ভাজা হয়ে গেছে, 2 কাপ জল ঢেকে দিলাম।